তো ভিডিওর শুরুতে আপনারা টাইপরাইটার ইফেক্টের একটা ভিডিও দেখতে পেলেন। এই ধরনের ইফেক্ট ভিডিওগুলো আপনি যে ধরনের ভিডিও এডিটিং করেন না কেন আপনার প্রয়োজন পড়বে। আর যারা স্লাইড ভিডিও করেন ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাদের জন্য তো অনেক বেটার হবে। তো এই ভিডিওগুলো কিভাবে তৈরি করবেন সেটাই আজকের এই টিউটোরিয়ালে শেখানো হবে। প্রথমে বলে রাখি, এই ভিডিওটা তৈরি করতে আমরা ক্যামতাসিয়া সফটওয়্যারটি ব্যবহার করেছি। এই সফটওয়্যারটি খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার, যারা ভিডিও এডিটিং করেন তারা অবশ্যই জানেন। তো ক্যামতাসিয়া সফটওয়্যারটি ওপেন করি আমরা। এই যে হলো টেকস্মিথ ক্যামতাসিয়া সফটওয়্যারটি। এটা যদি আপনাদের না থাকে আপনারা গুগলে সার্চ দিলে অবশ্যই পেয়ে যাবেন, খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার। তো ফার্স্টেই সবাই জানেন হয়তো এই সফটওয়্যারটির সাথে পরিচিত সবাই। নিউ প্রজেক্টে যে আমাদের নতুন ভিডিও এডিটিং এর জন্য এডিটিং মেনুতে ল্যান্ড করতে হয়। যাই হোক, আমরা নিউ প্রজেক্টে চলে যাই, গেলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমাদের খুবই সিম্পল ভাবে এই কাজটা তৈরি করব, আমরা বেশি জটিলে যাব না, খুবই সিম্পল যেন আমরা তৈরি করতে পারি সেজন্য, কারণ ভিডিও এডিটিং এ করতে গেলে অনেক সময় এমনি ব্যয় হয়। যাই হোক, আমরা অ্যানোটেশনে চলে যাব। যাওয়ার পরে আমরা এরকম কিছু ইফেক্ট দেখতে পারবো। এখান থেকে আমরা টেক্সটের এই অপশনটা এখানে নিয়ে আসবো টেনে। আপনারা দেখতে পাচ্ছেন টেক্সট লেখার জন্য এই অপশনটা এখান থেকে টেনে এনে এখানে নিয়ে গেলে আপনার এখানে একটা লেয়ার দেখতে। এটাকে একটু বড় করি। আপনারা যে কোনো কিছু লিখতে পারেন এখানে, আপনাদের ইচ্ছা, বাংলা লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন। তো আপনি ইউজারকে যেই মেসেজটি দিতে চান সেটা এখানে লিখে ফেলবেন। আমি সেরকমই একটি কিছু লিখছি জাস্ট আপনাদের ডেমো দেখানোর জন্য। হাই এভরিওয়ান, হাউ আর ইউ। তো লেখাটি কমপ্লিট হওয়ার পরে আপনার মন মতো আপনি বড় ছোট করে নেবেন। দেখুন আমি বড় ছোট করে নিচ্ছি। এখান থেকে ফন্ট লাগলে চেঞ্জ করে নিতে পারেন, আপনার যেটা পছন্দ সেরকম একটা ফন্ট দিয়ে দিতে পারেন। এভরিথিং আপনার যা প্রয়োজন এখান থেকে এডিট করে নেবেন। কালার দিতে পারেন, যা এখানে দ্বারা সম্ভব। তো সবই সম্ভব, আপনি একটু একটু করে কাজ করলে পারবেন। তো দেন দেখুন, এখন যদি আমি ভিডিওটা প্লে করি তাহলে কিন্তু কিছুই দেখা যাবে না, যে যেরকম টেক্সট আছে সেরকমই থাকবে। তো এখন আমাদের ইফেক্ট দেওয়ার পালা। আমরা এখন ইফেক্ট দিব, একটু বাড়িয়ে নেই ডিউরেশন। তো এখন আমরা চলে যাব বিহেভিয়ারে। এখান থেকে আমরা রিভেল এই ইফেক্টটা নিয়ে আসবো। এখান থেকে ইফেক্টটা নেওয়ার পরে দেখুন এই ইফেক্টটার কাজ কি। এই ইফেক্টটা এই ধরনের কাজটা করবে এইটা, কিন্তু আমরা যেই ধরনের টাইপ রাইটার ইফেক্ট চাচ্ছি সেটা কিন্তু এখনো হয় নাই। তো এটা হতে আমাদের কি প্রয়োজন সেটা আমরা করে নিব। তো আরেকটু সময় একটু কমিয়ে দে। যাই হোক, এখন এখানে আমরা ডিউরিং এখান থেকে স্টাইলটা রিভেল স্টাইলটা নান করে দিবেন এবং আউটে স্টাইলটা নান করে দিবেন। ওকে, কাজ এখানে কিছুই নাই। ডিউরিং এ নান করে দিবেন এবং আউটে নান করে দিয়ে ইনের উপরে কাজ করবে। তো যাই হোক, এখান থেকে স্টাইল যেটা আছে সেটাই রাখবেন, চেঞ্জ করার কোনো দরকার নাই। টাইপে চলে যাবেন, এখান থেকে টেক্সটে যাবেন। টেক্সটে থেকে ফার্স্ট টু লাস্ট এটা ক্লিক দিয়ে রাখবেন, মানে ফার্স্টে থেকে ইফেক্টটা লাস্টে যাবে। মুভমেন্টে আপনারা ইজ ইনটা কোয়ার্টে দিয়ে রাখবেন। রাখার পরে স্পিড অবশ্যই 100 করে দিবেন। দেন অফসেটটা একটু সময় বাড়িয়ে দিবেন আপনাদের অনুযায়ী, ইফেক্টের অনুযায়ী। তো দেখুন এখন কাজ করছে কিনা। দেখুন খুব সুন্দরভাবে কাজ করছে এবং আমরা যেই ধরনের টাইপরাইটার ইফেক্ট চাচ্ছি সেই ধরনের সম্পূর্ণ ইফেক্টটা কাজ হচ্ছে। তো এখন আপনারা চাইলে এখানে কিছু সাউন্ড অ্যাড করে দিতে পারেন, যার জন্য আপনার মনে হবে যে টাইপটা কেউ লিখছে, মানে আই থিঙ্ক কিবোর্ডে প্রেস করছে যার জন্য সাউন্ড হচ্ছে। তো সেজন্য আপনার অবশ্যই কিছু সাউন্ড লাগবে। যদি আপনি বিজনেসের জন্য এটা ব্যবহার করেন, মানে কমার্শিয়াল ভাবে, তাহলে অবশ্যই কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করবেন। যদি আপনার না থাকে একান্তই ভাবে, তাহলে আমাকে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে টাইপিং আপনার ইমেল সহ কমেন্ট করে জানাতে পারেন যে আপনার প্রয়োজন এই সাউন্ডটা, তাহলে আমি আপনাকে ইমেল করে পাঠাতে পারি। তো আমার সাউন্ডটা দেখি, আমার সাউন্ডটা কোথায় আছে, বাবল মেসেজ। ওকে, আচ্ছা এই যে টাইপ সাউন্ড। তো এখান থেকে টাইপ সাউন্ডটা বসিয়ে দেই, তাহলে বোঝা যাবে যে আমি টাইপ করছি। যে সাউন্ড ট্র্যাক 2 তে বসিয়ে দিলাম। তো এইভাবে সাউন্ডটা বসিয়ে দিলে এখন আপনারা একটা সাউন্ডের আওয়াজ পাবেন, যেমন আপনার ইফেক্টটা লেখা হচ্ছে সেরকম একটা সাউন্ড পাবেন। আপনার ভিডিওটি কমপ্লিট হয়ে গেলে আপনি এই ভিডিওটি সেভ করতে জাস্ট শেয়ারে চলে যাবেন, এখান থেকে লোকাল ফাইলে চলে যাবেন। যার পরে কোনো যদি আপনার নোটিফিকেশন আসে সেটা ক্লোজ করে দিলেই আপনার চলে আসবে আপনার প্রোডাক্টটি সেভ করার জন্য অপশন। তো এখান থেকে আপনি জাস্ট আপনার ফরম্যাট সিলেক্ট করবেন যে আপনার ভিডিও ফরম্যাট কি। যদি আপনি
180 পিক্সেলে বা 720 পিক্সেলে, যেটা আপনার সুবিধা সেই অনুযায়ী আপনি ফরম্যাট সিলেক্ট করে নেক্সটে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার চলে আসবে আপনার ফাইল নেম এবং আপনি কোথায় আপনি এটা সেভ করে রাখতে চান। যেখানে সেভ করে রাখতে চান সেখানে সেভ করবেন। ধরুন আমি যদি সেভ করে রাখতে চাই ডেস্কটপে, তাহলে ডেস্কটপ সিলেক্ট করে সেভ দিয়ে দেব। দিয়ে ফিনিশ দিয়ে দিলে আপনার কাজ কমপ্লিট। আমি ভিডিওটি ফিনিশ দিচ্ছি না, আপনারা দিবেন তাহলে হয়ে যাবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা বুঝছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তো অনেকদিন পরে যেহেতু ভিডিওটা তৈরি করছি, প্রায় আমি 4 মাস পর নতুন ভিডিও তৈরি করলাম, তো এই জন্য আমার একটু নতুন সবকিছু লাগতেছে এবং আপনাদের হয়তো ভিডিওটা বোরিংও লাগতে পারে। হয়তো আমি অনেক কিছুই আমার নতুন মানে 4 মাস পরে যেহেতু নতুন ভিডিও তৈরি করতেছি, তাই আমারও কেমন জানি একটু ধোকা লাগতেছে। তো যাই হোক, আশা করি কিছুদিন আবার আপনাদের সাথে থাকতে পারবে এবং এই ভিডিওটা কিরকম হয়েছে সেটা আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং খারাপ হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাই বাই।